হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে একজোড়া টিয়ে পাখি আমি বাজার থেকে কিনে আনছি। এই পাখিটা এই খাঁচাটার মধ্যে ছিল, এরকম একটা ছোট্ট খাঁচার মধ্যে ছিল। তা আমার খুব মায়া লেগেছে, ভাবলাম আমি কিনে রিলিজ তো আর করলাম না ওয়াইল্ডে, কিন্তু আমার এই যে একটা খাঁচা আছে, অনেক বড় খাঁচা, দেখেন দর্শক। এই খাঁচাটি হলো 6 ফিট বাই 3 ফিট, উচ্চতায় 3 ফিট। এরা খুব আয়েসে এখানে থাকতে পারবে। ব্রিডিং বক্স আছে, মেল ফিমেল কনফার্ম পাখি, ডিম বাচ্চা করতে পারবে। তো এই জন্য বাজার থেকে আমি আনছি পাখিটা, এখন রিলিজ করবো। দেখেন, দেখেন পাখিগুলো দেখা যাচ্ছে কত সুন্দর বড় খাঁচা রিলিজ হয়ে গেল।